এখন আমি শেখাবো ঝাল পিঠা। এই ঝাল পিঠা তৈরি করতে কি কি লাগছে চলুন জেনে নিই। চালের গুঁড়ো, বুটের ডালের বেসন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পুদিনা পাতা কুচি, আদা কুচি, লবণ, বেকিং পাউডার, গ্রিন চিলি পেস্ট, হলুদ, তেল। দেখে নিয়েছেন উপকরণ, চলুন আমরা শুরু করি। আমি নেব চালের গুঁড়ো। যতটা চালের গুঁড়ো নেব তার অর্ধেক আমরা নেব বেসন। আজ আমি করে দেখাবো ওভেন প্রুফ একটা স্টিম বক্স, যেটা মাইক্রোওয়েভে সুন্দরভাবে যে কোনো ভাপা পিঠা আপনি তৈরি করতে পারবেন। তো এটার ভেতরে জিনিসটা পুরোপুরি এরকম। আমি একটু পানি দিয়ে নিয়েছি, আর ছাঁচগুলো আপনারা দেখতে পাচ্ছেন এরকম পিঠার মতোই। আমি আগে একটু গোলা তৈরি করব অল্প পানি দিয়ে। লবণটা দিয়ে নিই, লবণ, বেকিং পাউডার, এখন আমি এতে এক একে সব দিয়ে দিব। আদা কুচি, ধনে পাতা, পুদিনা পাতা, সামান্য একটু হলুদ দেব কালার আসার জন্য, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর দিব গ্রিন চিলি পেস্ট। একটু ভালো করে মেশাতে হবে। মাখানো শেষ। এখন আমি এখানে একটু তেলের ব্রাশ করে নেব। এখন আমি এগুলোকে সুন্দরভাবে সেট করব। এভাবে করে দিয়ে দিলাম। এখন আমি এটাকে এর ভেতর দিয়ে ঢাকনা দিয়ে ওভেনে দেব, মাইক্রো মোডে 5 মিনিট। শেষ হয়ে গেছে আমার ঝাল পিঠা, মানে তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, তাই না? কাঁচামরিচ সাইডে একটু দিয়ে, পাকা মরিচ কাঁচামরিচ দিয়ে একটু সাজিয়ে দিই, ব্যাস। তো প্রিয় দর্শক, কেমন লাগলো এই ঝাল পিঠা? নিশ্চয়ই ভালো লেগেছে। এত কম সময়ে এত মজাদার জিনিস কার না ভালো লাগে বলুন তো? চায়ের সাথে খুব ভালো যাবে। প্লিজ ট্রাই করে দেখুন না। ঝাল পিঠা। এই ঝাল পিঠা তৈরি করতে কি কি লাগছে চলুন জেনে নিই। চালের গুঁড়ো, বুটের ডালের বেসন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, আদা কুচি, লবণ, বেকিং পাউডার, গ্রিন চিলি পেস্ট, হলুদ, তেল। আমি নেব চালের গুঁড়ো, বেসন, লবণ, বেকিং পাউডার, আদা কুচি, ধনে পাতা, পুদিনা পাতা, সামান্য একটু হলুদ দেব, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গ্রিন চিলি পেস্ট। একটু ভালো করে মেশাতে হবে। মাখানো শেষ। এখন আমি তেলের ব্রাশ করে নেব। এগুলোকে সেট করব। এভাবে করে দিয়ে দিলাম। এটাকে এর ভেতর দিয়ে ঢাকনা দিয়ে ওভেনে দেব, মাইক্রো মোডে 5 মিনিট। শেষ হয়ে গেছে আমার ঝাল পিঠা, মানে তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর। তো প্রিয় দর্শক, কেমন লাগলো এই ঝাল পিঠা? Whirlpool নিয়ে এলো জার্সি ওয়ার্ড সিরিজ রেঞ্জের বিশ্বমানের কনভেকশন মাইক্রোওয়েভ ওভেন। এর কার্যকরী বহুমুখী ফাংশনসের মধ্যে রয়েছে ক্রিপস, বেক এবং গ্রিল, যা মাইক্রোওয়েভটিকে করেছে সাধারণ ওভেনের তুলনায় সম্পূর্ণ আলাদা। অত্যাধুনিক এই জার্সি মাইক্রোওয়েভটি ওয়ার্লপুলের ছোট্ট একটি আবিষ্কার, যা আপনার ভেতরে লুকিয়ে থাকা রন্ধন শিল্পকে বের করে আনবে।